আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা দেখব ফোর্স টাইপ ফ্রিজের ইলেকট্রিক্যাল ডায়াগ্রামটা কেমন হয় এবং কিভাবে আঁকাতে হয় এবং এটা কিভাবে কাজ করে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ডায়াগ্রামটি এঁকে নেব। আমাদের দুইটা লাইন লাগবে, একটা হচ্ছে ফেজ, একটা হচ্ছে নিউট্রাল। আচ্ছা, উপরটা আমরা ফেজ ধরে নিলাম। এখন হচ্ছে আপনার ফেজ লাইন থেকে সরাসরি প্রথমে যাবে হচ্ছে আমাদের ওভারলোডে, আর কি থার্মোস্ট্যাটে। তাহলে এখানে আমরা একটা থার্মোস্ট্যাট দিয়ে দিব। এটা ধরেন থার্মোস্ট্যাটের বেলুসটা। তারপরে এখান থার্মোস্ট্যাট সরাসরি চলে আসবে আমাদের ওভারলোড প্রোটেক্টরে। তাহলে এইখানে আমরা একটা ওভারলোড প্রোটেক্টর দিয়ে দিলাম। এইখান থেকে আমাদের নিউট্রাল লাইনটা একদম কম্প্রেসরের কাছে দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের কম্প্রেসর। এইখানে হচ্ছে এইখানে একটা রিলে থাকবে, আমরা রিলেটা দিয়ে দেব এইখানটায়। কম্প্রেসরের সাথে আমরা রিলেটা দিয়ে দিলাম। তাহলে আমাদের বাদ থাকলো কি, এটা হচ্ছে থার্মোস্ট্যাট, এটা হচ্ছে কম্প্রেসর। তাহলে এখন আমাদের ফার্স্ট টাইপ ফ্রিজে দেখা যায় যে নর্মাল ক্যাবিনেটে একটা বাতি থাকে। তাহলে বাতিটা সংযোগ আমরা থার্মোস্ট্যাটের আগ থেকে দেব। থার্মোস্ট্যাট আগ থেকে দিলাম এবং বাল্বকে নিয়ন্ত্রণ করার জন্য একটা ডোর সুইচ প্রয়োজন। এটা ধরেন ডোর সুইচ একটা। এই হচ্ছে আমাদের কানেকশন। এইখানে হচ্ছে এটা থাকবে এল লাইন, এটা থাকবে এন, মাঝখান দিয়ে একটা থাকবে হচ্ছে গ্রাউন্ডিং এর লাইন। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ডিং এর লাইন। গ্রাউন্ডের লাইনটা সাধারণত এমন সংকেত দিয়ে দেখানো হয়। তাহলে এটা কি আমাদের থার্মোস্ট্যাট। থার্মোস্ট্যাট, ওভারলোড, কম্প্রেসর। এখানে কি আমাদের, এখানে হচ্ছে রিলে, এখানে হচ্ছে ডোর সুইচ, এখানে হচ্ছে বাল্ব। তাহলে আমাদের কানেকশনটা কেমন হবে, প্রথমে আমাদের এল লাইন থেকে, ফেজ লাইন থেকে সরাসরি থার্মোস্ট্যাটে চলে আসবে। থার্মোস্ট্যাট থেকে সরাসরি আমাদের ওভারলোডে চলে আসবে। ওভারলোড থেকে সরাসরি কম্প্রেসরের টার্মিনালের, কম্প্রেসরের একদম কমনে চলে যাবে একটা ওভারলোড, এবং রিলে থাকবে আপনার স্টার্টিংয়ে এবং রানিংয়ে। আর এদিক থেকে যে নিউট্রালটা লাইন থাকবে, এখান থেকে আপনার একটা চলে যাবে সরাসরি রিলের হচ্ছে রিলেতে, যেখানে আপনার ওভারলোড যেখানে আপনার রানিং এবং স্টার্টিংয়ে যে আপনার রিলে থাকবে এখানে সেট করে দেব, এবং মাঝখান থেকে আমরা শর্ট করে একটা ডোর সুইচে কানেকশন দিয়ে দিব। এই হচ্ছে আমাদের কানেকশনটা। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা এসি কোডের এল লাইন থেকে সরাসরি একটা থার্মোস্ট্যাটের লাইন দিয়ে দেব। থার্মোস্ট্যাট থেকে সরাসরি একটা ওভারলোডের লাইন দিয়ে দেব, যেটা হচ্ছে আপনার কম্প্রেসরের কমনে থাকবে। আবার এদিক থেকে নিউট্রাল থেকে সরাসরি একটা আমরা
আপনার রিলের জন্য, আপনার স্টার্টিং আর রানিংয়ের জন্য যে রিলেটা থাকবে, রিলের ওইখানে একটা কানেকশন দিয়ে দেবো। এইখানে হচ্ছে আপনার যে পাওয়ারটা ব্যবহার করা হয়েছে, পাওয়ারটা একটা আপনার থাম্ব হিসেবে আগ থেকে লাইন দিতে হবে এবং এই দিক থেকে আপনার ডোর সুইচ হয়ে আপনার এদিকে থেকে নিউট্রাল লাইনটা দিতে হবে। কারণ আমাদের ডোর সুইচ আমাদের যে ইয়েটা থাকবে, বাল্বটা থাকবে, বাল্বটা চালানোর জন্য আমাদের নিউট্রাল লাইন প্রয়োজন। এদিক থেকে তো আমাদের ফেল পাচ্ছে, কিন্তু এই দিক থেকে আমরা যে সুইচটা ব্যবহার করছি এই দিক হয়ে আমরা নিউট্রাল লাইনটা এদিক দিয়ে দিছি। তার মানে কি হচ্ছে, আমাদের যখন ডোর সুইচটা বন্ধ থাকবে তখন হচ্ছে আমাদের বাল্বটাও বন্ধ থাকবে। ডোর যখন ওপেন করব আমরা, তখন বাল্বটাও জ্বলে উঠবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।